নমস্কার বন্ধুরা, ইলেকট্রিক সার্কিট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ ন্যাশনাল, বাকিটা বোঝা যাচ্ছে না। NCA-85 85 ওয়াটের একটি অ্যাম্পলিফায়ার, পিএ অ্যাম্পলিফায়ার। এটি রিস্টোর হবে মোটামুটি, রং টং বাদে। এর মাইক্রোফোন চ্যানেল, ভলিউম, সব ভলিউম খারাপ, বেস টোন, এগুলো সব মোটামুটি কাজ হবে। ক্যাপাসিটার চেঞ্জ হবে, রেজিস্ট্যান্স কাটা থাকলে রেজিস্ট্যান্স, ট্রানজিস্টার কাটা থাকলে ট্রানজিস্টার, এগুলো সব চেঞ্জ করা হবে। পাঁচ ট্রানজিস্টারের অ্যাম্পলিফায়ার, 36-55 লাগানো আছে। ব্যাটারি লাইন 12 ভোল্ট, ফিউজ, স্পিকার লাইন কমন আছে, 4 ওহম আছে, 8 ওহম আছে, 248 কমন, 248 100 কমন লাইন। এটা হচ্ছে তোমার ইনপুট লাইন, আক্স ইনপুট। আর বাকিতে দেখতেই পাচ্ছ কন্ডিশন। মেশিনটার অনেক কিছু চেঞ্জ হবে, তার মধ্যে এই সকেটগুলি পড়ে P38, এগুলো কমা সকেট লাগানো আছে। এটা একটা অরিজিনাল আছে, বাকি কমা আছে। এবং ভলিউম অরিজিনাল বলতে অরিজিনাল দুটোই আছে, বাকি সব তো চেঞ্জ করা। অরিজিনাল আউটপুট লেভেলটা নেই। এটার কমপ্লিট কাজ হবে, আর এর পুরো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। কমপ্লিট মানে পুরো ভিডিও বলতে তোমার সাউন্ড টেস্টিং ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। এটা ক্যাসেট ডেক অ্যাম্পলিফায়ার ছিল, পরে মানে ফাঁকা জায়গাটায় প্যানেল লাগিয়ে দেওয়া হয়েছিল। তো এটা কমপ্লিট ভিডিও খুব মানে সাউন্ড টেস্টিং ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। দেখো সাউন্ড। আবার কোনো নেক্সট ভিডিও দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।